তো বন্ধুরা আজকে এই ওয়াশিং মেশিনটা আমরা আনবক্সিং করব আর দেখে নেব এটার মধ্যে কি স্পেসিফিকেশন আর এটার ফুল ডেমো দেখে নেব। তো লেটস স্টার্ট ইট। ও তো বন্ধুরা এখানে দেখে নেন কত সুন্দর একটা ডিজাইন ওয়াশিং মেশিন। এটা হায়ার কোম্পানির, ভেতরে এইটা ফেলে দিচ্ছি। তো এইবার ভালো করে এটা 360 ডিগ্রি আমরা দেখে নিচ্ছি কোনোখানে ট্যাব আছে কিনা। তো এটা একদম স্মুথলি ফিনিশ বোঝাই যাচ্ছে, ক্লিয়ার একদম। তো এখানে বাটন দেখা যাচ্ছে, কোথায় কি বাটন আছে সব কিছু টোটালি। এই পাশটা ঠিক আছে টোটালি। একটা সার্ভ ভেতরে দেওয়া আছে এরিয়াল। তো এটা টোটালটাই দেখলাম আমরা। তো এই জিনিসটা এটা তলে যাবে আর ভিতরে আছে আপনার এটা পাইপ আছে, জলের পাইপ, যেটা ইনলেট পাইপ বলা হয়, জলে লাগানো হয়। ওখানে জলে লাগাবো কলে। তো এখানে একটা ম্যানুয়ালও আছে, ছোট্ট একটা গাইড, যেটা মডেলগুলো। তো এই যে পাইপটা আছে এই পাইপটা আমরা ওই কলের মধ্যে সেট করে দেব। আর এটা যেটা আছে, যেটা পেলাম, এটা নিচে তলের দিকে লাগানো হবে ঠিক এইরকমভাবে। তো এটা তলে ঢুকে গেল। আর এটা একটা স্ট্যান্ড আমি লাগিয়েছি, স্ট্যান্ডটা একদম প্রপার দেখতে হবে বসেছি কিনা সঠিক জায়গায়। তো কলটা কিভাবে আমরা লাগাবো সেটাও দেখে নেন। এটা হচ্ছে রেগুলেটরের মতো সিস্টেম। হ্যাঁ, এটা তো ফিট করে দিয়েছি, তখন আর নোংরা যাবে না, অনেকটা খুলতে হবে না। গ্যাসের রেগুলেটর যেরকম ঠিক অনেকটা এরকম। এবার লাগানোর সময় এটাকে একটু আনতে হবে, তাই না? এভাবে কে গেল। এবার এই মাথাটাকে আমি কী করবো, এখানে প্যাচ সিস্টেম আছে, এইভাবে প্যাচ সিস্টেমে লাগাবো। প্যাচ সিস্টেম লাগিয়ে দিলাম। জলের লাইনটা অন করে দেবো সবসময়, সবসময় থাকবে, সবসময় অন থাকবে। যখন প্রয়োজন পড়বে মেশিন দিয়ে, নাহলে তো বন্ধ হয়ে আছে, জল তো অপচয় হচ্ছে না। এখানে ড্রেনের লাইনটা এখানে আটকানো আছে, এই ড্রেনের লাইনটা আমরা খুলব, চাপটা করে খুলে নিয়ে এটাকে নিয়ে আচ্ছা ঠিক আছে। যা আছে তলিটা দেওয়াতে সবাই সুবিধা কী হচ্ছে, আপনার এটা তো উঁচু, কারণ জলটা যাবে, নিচে থাকলে বা জলটা যেত না। কারণ মেশিনটা একটু নড়ে, তো ভাইব্রেশন করে, তো একটু ফাঁকা থাকলে ভালো হয়। ওয়াশিং নড়ে, আগে কি নড়ে লাগাই দিলাম 16 অ্যাম্পিয়ারে, এটা 20 অ্যাম্পিয়ারে আছে, 60 অ্যাম্পিয়ার হলে হয়। এটা সুইচ দিয়ে দিলাম। আচ্ছা, এটা দেখবে কি আপনি দেখবেন তো? সর্বপ্রথম আমি দিলাম পাওয়ারটা, জলের লাইনটা তো অন থাকছেই। পাওয়ারটা দেওয়ার পরে আমি সর্বপ্রথম কী করবো, একটা যখন ওয়াশিং মেশিন চলে তার আগে কী করতে হবে, কাপড় দিলাম। কাপড় দেওয়ার পরে আমরা কী করবো, সার্ফটা দেবো। সার্ফটা কোথায় দিবেন? এইখানে। আচ্ছা, সার্ফটা এখানে, ঠিক আছে। না হলে আপনি ডাইরেক্ট জেন্টলি দিয়ে দেবেন, ঠিক আছে। কাপড়ে ডাইরেক্ট দিয়ে দিলে সুবিধা কী হয়, আপনার জলের সাথে একদম গুলে যায়, বুঝে যাবে তো। এবং এখানে একটা বাব আছে, দেখেন এখানে আছে। তো এটাকে খোলা যায় এরকম করে, এরকম নিচে দিকে প্রেস করে, নিচে দিকে পস করে এটাকে বের করা যায়। তো এখানে নোংরাগুলো আটকে যায়, ঠিক আছে। এই নোংরাগুলো এখানে মাঝে সাথে পরিষ্কার করতে হবে। আবার লাগানোর সিস্টেমটা নিচটা আগে লাগালাম, তারপরে আবার এটা এখানে লাগিয়ে দিলাম, ঠিক আছে। আমরা সার্ফটা এখানে দিতে হবে বা ডাইরেক্ট দিয়ে দিই। তো এবার কাপড় দিয়ে দিয়েছি, সার্ফও দিয়ে দিয়েছি। এবার মেশিনটাকে চালাবো কীভাবে, এটাকে ঠাসার দরকার নেই, এটাকে হাইড্রোলিক বলে, এটা অটোমেটিকলি আস্তে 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 বন্ধ হয়ে যাবে, বুঝতে পারছো তো? ওখানটা হিসেবে বন্ধ হয়ে যাবে। তো পাওয়ার দিয়ে দিচ্ছি। এমন হয় না বাড়িতে বয়স্ক লোক টোক থাকে, তাই না? বাড়িতে বয়স্ক লোক থাকে, সে কী করবে, পাওয়ারটা দিয়ে ডাইরেক্টলি স্টার্ট করে দেবে। তাতে কী হবে, সময়টা একটু বেশি লাগবে আর জলটা একটু বেশি নেবে, কিন্তু কাপড়ের কাজটা হয়ে যাবে, বুঝতে পারবে তো? তো এটা হচ্ছে আপনার ডাইরেক্ট সিস্টেম, মানে বাড়িতে বয়স্ক লোক আছে না, এত কিছু করতে হবে না, সে পাওয়ার দিয়ে স্টার্ট করবে। এবার আমাদের করণীয় কী কী আছে, যেটা আমরা করবো যাতে আপনার বিল খরচাটাও কম আসে, জল খরচাটা আপনার কম হয়, তাই না? তো আমি পাওয়ার দিলাম, দেওয়ার পরে সর্বপ্রথম আমাকে সেট করতে হবে ওয়াটার লেভেল। ওয়াটার লেভেলটা আমাকে সেট করতে হবে। কীভাবে সেট করবো, এখানে প্রেস করলে এটা একটা বাটন, উঁচু জায়গাটা। তো এটা যখন আমি প্রেস করছি, দেখুন এটা ব্লিঙ্ক করছে, লাফাচ্ছে মানে সব থেকে কম 12 হাতের বা পাশে, মানে হচ্ছে 12 লিটার, ঠিক আছে। আরেকবার প্রেস করে এটাকে, এখানে দেখেন আটকে গেল। এবার হয়ে গেল হাতের ডান পাশে, অর্থাৎ 18 লিটার, ঠিক আছে। এবার যদি আরেকবার প্রেস করি, উপরে চলে গেল, ব্লিঙ্ক করছে লাল পাশে, তাহলে 24 হয়ে গেল, 29, 33, 37, 41, 46।
এবার বলতে পারেন যে আপনি 12 লিটার জল কটা কাপড় দিব, তাই না? এবার 12 লিটার জল এখানে প্রত্যেকটা আপনাকে এক্সপিরিয়েন্স করতে হবে। কিভাবে 12 লিটার জল দিয়ে এখন দিয়ে আমি স্টার্ট করি, মেশিনতে 12 লিটার জল ঢুকবে, ঢোকার পরে মেশিনটা চালু হবে, কাপড়টাকে ধোয়া শুরু করবে। তো 12 লিটার জল আমরা তখন দেখে নিতে পারবো, এটা তো গ্লাসে দেখে নিতে পারবো যে 12 লিটার জল কতটুকু। নেক্সট টাইম থেকে আমি কাপড়টা কতটা দেবো, একটা দেবো না দুটো দেবো না বেশি হয়ে গেছে, ঠিক আছে? এটা আপনাকে একদিন এক্সপিরিয়েন্স করতে হবে, কারণ কাপড়ের আইটেম তো আপনার বাড়িতে আমি বলতে পারবো জল কতটুকু এটা বলতে পারছি। 12 লিটার জল যখন ঢুকলো মেশিনটা স্টার্ট হবে, তখন আপনি দেখে নেবেন নেক্সট টাইম থেকে কতটা কাপড় দেওয়া যাবে। এটা হয়ে গেল ওয়াটার লেভেল। এইবার আমি ডাইরেক্ট স্টার্ট করতে পারি। সর্বপ্রথমে পাওয়ার, তারপরে ওয়াটার লেভেল, স্টার্ট 1 2 3, বুঝা গেল তো? এটা আপনাকে দৈনন্দিন করতে হবে। এটা যদি করেন এতটুকুই আপনার কাফি। বাকি আর দুটো সুইচ আছে, এই দুটোর কাজ আমি বুঝাবো, যদি প্রয়োজন পড়ে ইউজ করবেন, না হলে কোনো প্রয়োজন নেই। এবার পাওয়ার দিয়ে দিচ্ছি, ওয়াটার লেভেল দিয়ে দিচ্ছি, দিয়ে আমি স্টার্ট। এটা আপনার রেগুলার করছেন। এবার এখানে একটা সিস্টেম আছে যেটা প্রোগ্রাম বলছে। যখনই আমরা স্টার্ট করছি, পাওয়ার দিচ্ছি, তখনই কি হচ্ছে নর্মালি আসছে। যখন আমি পাওয়ার দিচ্ছি মানে নর্মালি আসছে। প্রোগ্রামটা প্রেস করলাম, চলে গেল সোক কথার অর্থ হচ্ছে ভিজিয়ে রাখা। আমরা রাত্রেবেলা কাপড় ভিজিয়ে রাখি না, তো সোক কথার অর্থ হচ্ছে ভিজিয়ে রাখবে। ওকে, কিছুক্ষণ ভিজিয়ে রাখবে, তারপরে ওয়াশ মানে কাচবে, তারপরে রিন্স মানে পরিষ্কার হবে, তারপরে স্পিন মানে শুকোবে। তো এই তিনটা প্রসেস প্রত্যেকটা ওয়াশিং মেশিনে আছে, হয়তো সুইচগুলো আলাদা। তো নর্মাল তাই হচ্ছে সোকে এক্সট্রা কি হচ্ছে একটু ভিজিয়ে রাখছে, বুঝা গেল তো? নেক্সট ডেলিকেট, হালকা সফট যেগুলো কাপড় আছে ডেলিকেটে পড়বে, ঠিক আছে? নেক্সট কুইক কথার অর্থ তাড়াতাড়ি জলদি, মানে কুইক কথা হচ্ছে যে ডিসপ্লে দেখাচ্ছে কত 10, অর্থাৎ 10 মিনিট সময় লাগে, 10 মিনিটের মধ্যে যা হবে। তো এটা হচ্ছে কুইক ওয়াশ, ঠিক আছে? নেক্সট আরেকবার প্রেস করুন, ওয়াশ রিন্স স্পিন। এই যে কথাটা আমি বললাম, একটা কাপড় ধুতে কি লাগে, ওয়াশ লাগবে মানে কাচবে, সার্ফের জল, রিন্স মানে ধুলাই করবে, সার্ফের জল বেরিয়ে যাবে, নতুন করে জল নেবে, স্পিন মানে শুকোবে ঘুরে শুকিয়ে দেবে, ঠিক আছে? এটা হচ্ছে তিনটে কাজ। তো এবার এটা ম্যানুয়ালি দিয়েছে কেন, একবার প্রেস করলে ওয়াশ, লাইটটা খালি ওয়াশে আছে, অর্থাৎ শুধু কাচবে মেশিন। আমি যে মনে করি শুধু কাচতে চাই, বাকি কিচ্ছু করবো না, সেক্ষেত্রে ওয়াশ। আরেকবার রিন্স, তার অর্থ হচ্ছে শুধু ধোলাই করবো, আমার কাঁচা হয়ে গেছে, হয়তো কারেন্ট ছিল না, বাইরে আমি কাছে বলেছি, এবার পয়সা করবো, সেক্ষেত্রে আমি এটা রিন্স করতে পারি। আরেকবার স্পিন কথার অর্থ হচ্ছে শুকানো। তো আমি শুধু শুকোতে যদি চাই, বা কখনো কি হয়েছে জল আটকে গেছে, কারেন্ট ছিল না, জল আটকে গেছে, সেক্ষেত্রে স্পিন দিয়ে স্টার্ট করলে জলটা বেড়ে যাবে প্লাস শুকিয়ে যাবে, বুঝা গেল তো? এটা কাজ হচ্ছে স্পিন। নেক্সট টাপ ড্রাই, টাপ বলছে এই ভিতরটাকে টাপ বলছে। তো এটাকে ড্রাই কথা হচ্ছে এটা একটা অটো ক্লিন, মানে অর্থাৎ নিজে একটু পরিষ্কার রাখার জন্য, ঠিক আছে? এটা 3 মাসে একবার, 2 মাসে একবার, যদি রেগুলার ইউজ করে তাহলে 1 মাসে একবার হঠাৎ করে আপনি এটা দেবেন। সময় লাগছে 1 ঘন্টা, কোনো কিছু দিতে হবে না, সার্ফ শুধু এই টাপ ড্রাই দিয়ে স্টার্ট করে দেবেন, জলটা দিয়ে ধুয়ে নেবেন। এটা তো ওয়াটার লেভেল দিতে হবে না? না, এটা মেশিনটা নিজের নিজের পরিষ্কার থাকার জন্য এই জিনিসটা দেওয়া। আরেকবার প্রেস করবে, নর্মালি চলে গেল, বুঝা গেল তো? তো এইভাবে আমি এটাকে পাওয়ারটা দিয়ে সবসময় নর্মালি থাকছে, আমি শুধু জলের লেভেলটা দেবো, জলের লেভেলটা দিয়ে আমি এটা স্টার্ট করবো, 1 2 3। এখানে একটা সুইচ আছে ডিলে কথার অর্থ হচ্ছে ধীরে, মানে আমার এখানে এখন যদি স্টার্ট করি কতক্ষণ সময় লাগছে, 37 মিনিট সময় লাগছে। এবার যদি মনে করি যে আমি বাইরে যাবো, মানে আমি বাজার যাবো, 2 ঘন্টা পরে আসবো, 2 ঘন্টা পরে আসলে কি হবে, 37 মিনিট পরে তো শেষ হয়ে যাবে, 2 ঘন্টা পরে বাকিটুকু সময় পড়ে থাকবে কাপড়টা। যদি আমি মনে করি না, আমি 2 ঘন্টা, লাস্টের 2 ঘন্টা যেটা আছে, 2 ঘন্টার মধ্যে 37 মিনিট, সেই 37 মিনিট ওয়াশ করবো। তো যখন আমি এটাকে প্রেস করবো, ডিলে চলে আসলো 2 বা 3 ঘন্টায় দিলাম বা 4 ঘন্টায় দিলাম, তো এটা আপনার 4 ঘন্টা মেশিনটা চলে থাকবে, বাট লাস্টের 37 মিনিট যে আছে, সেই 37 মিনিটই কাজ করবে। কারণ আপনি কাজ করে আসেন, তারপর আপনি রানিং। মানে বুঝছি ব্যাপারটা, মানে 3 ঘন্টা আমি চলতে থাকবে এই মেশিন, তো কাজ হবে না, ওটা 37 মিনিট হবে কাজ, লাস্টের 37 মিনিটই কাজ হবে, আপনার রানিং থাকবে। কাপড়টা রানিং হলো, আপনি আসলেন, এসে বাই করে নিয়ে চলে গেলেন। তো এটা যে ডিল অপশন, এটা হয়তো তো আপনার প্রয়োজন পড়বে না, এটাও প্রয়োজন হতে পড়বে না, আপনি জাস্ট পাওয়ার দিবেন, ওয়াটার লেভেল আর স্টার্ট, ঠিক আছে? তো এবার আমি একটা কুইক ওয়াশ দেবো, কুইক জাস্ট দেখার জন্য 12 লিটার কম জল দিয়ে দিচ্ছি, সবথেকে কম। এবার আমি স্টার্ট, জলটা নেওয়া শুরু করবো, জলটা নেওয়া স্টার্ট করবো। এবার 12 লিটার জল ফিল আপ করবে, ফিল আপ করে আপনার কাপড়টা ওয়াশ করে দেবে। এবার যদি মনে করি যেটাকে আমি খুলবো, ডাইরেক্ট খোলা যাবে, ডাইরেক্ট খুললে আপনার ইরোড দেখাবে। আমি যদি মনে করি খুলবো, সেটার জন্য এখানে ডবল প্রেস করবো না, অপশন করলে পরে আটকে যাবে। এবার আমি খুলে কলার রাফ করতে পারি, সব কিছু আমি করতে পারি, ঠিক আছে? বাস এটা সিস্টেম এতটুকুই আছে, একটা কাপড় নিয়েছি।